সত্যবানের পুনর্জীবন লাভ। নিজ প্রতি পেয়ে সতী হরষিত মতি, স্বামীর নিকটে গেল পুনঃ শীঘ্র গতি। মহানন্দে লয়ে সেই অঙ্গুষ্ঠ পুরুষে, স্বামী অঙ্গে নিয়োজিল পরম হরিষে। চেতন পাইয়া উঠে রাজার নন্দন, নিদ্রা হতে যেমন হইল জাগরণ। হেনকালে শুনো যুধিষ্ঠির নৃপমণি, অস্ত গেল দিবাকর আইল রজনী। দেখি সত্যবান অতি চিন্তাকুল মনে, কহিতে লাগিল সাবিত্রী সম্বোধনে। কহ প্রিয়ে, হইল দুরন্ত ঘোর নিশি, কি মতে পাইব রক্ষা অরণ্যেতে বসি। চিনিতে না পারি পথ অন্ধকার ঘোর, কেন প্রিয়ে না করিলে নিদ্রা ভঙ্গ মোর। হায় বিধি, কাল নিদ্রা মোরে আনি দিলে, কান্দিবে জনক জননী শোকাকুলে। সাবিত্রী কহিল, প্রভু শুনো মম কথা, হইল যে কর্ম তাহা চিন্তা করো বৃথা। নিদ্রা ভঙ্গ করিলে অধর্ম বড় হয়, সেই জন্য জাগাইতে মনে হইল ভয়। মনে মনে অবশ্য আছে কিছু বেলা, সে কারণে প্রভু রইল মনে করি হেলা। মেঘেতে আচ্ছন্ন বেলা নারিনু বুঝিতে, মম দোষ নাহি কিছু না ভাবিও চিতে। অন্ধকারে গৃহে যেতে করো মনোরথ, রাত্রিকালে বনস্থলে না জানিবে পথ। চলো প্রভু এই বৃক্ষে আরোহণ করি, কোনো মতে বঞ্চি প্রভু এ ঘোর সর্বরি। প্রভাতে উঠিয়া কালে করিব গমন, যে আজ্ঞা তোমার এই মম নিবেদন। সত্যবান বলে, প্রিয়ে উত্তম কহিলে, ইহা করিলে কোথা যাব রাত্রিকালে। ইহা বলি উঠে দোহে বৃক্ষেরও উপরে, চিন্তায় আকুল রহে দুঃখিত অন্তরে। তথায় হইল চক্ষু অন্ধ নৃপতির, পুত্রের বিলম্ব দেখি হইল অস্থির। শোকাকুল অনেক কান্দে রাজরানী, কোথা রহিল পুত্র এ ঘোর রজনী। 3 দিন উপবাসী বধূ গেল সাথে, না জানি কেমন কষ্ট হইল বা পথে। এতকালে স্বামী যদি পায় চক্ষু দান, হারাইল রত্ননিধি পুত্র সত্যবান। হায় বধূ সাবিত্রী কুমার সত্যবান, তোমা দোহা না দেখিয়া ফাটে মম প্রাণ। ঘোর বনে বনজন্তু শত শত ছিল, অভাগীর কর্মদোষে বুঝিবাহীন ছিল। নাম ধরি কান্দিয়া উঠিল 2 জনে, কারণ জানিতে গেল মুনিগণ স্থানে। একে একে কহিল যতেক মুনিগণ, কি হেতু তোমরা এত করিছ ক্রন্দন। আশ্বাস করিয়া কয় না করিবে ভয়, সুখের লক্ষণ রাজা জানিও নিশ্চয়। আমা সবা কার বাক্য কভু নহে আন, রাত্রি শেষে আসিবে সাবিত্রী সত্যবান। সান্ত্বনা করিয়া দোহে পাঠাইল ঘর, চিন্তাকুল রহিলেন দুঃখিত অন্তর। কতেক কষ্টেতে বঞ্চিলেন সেই নিশি, হেন কালে অরুণ উদয় পূর্ব দিশি। প্রভাত জানিয়া তবে রাজার নন্দন, ফলমূল কাষ্ঠ লয়ে করিল গমন। হেথা রাজা রানী করে পথ নিরীক্ষণ, হেন কালে নিকটে আইল 2 জন। পিতিল দোহার অঙ্গ প্রেম অশ্রু জলে, সেই মতো আনন্দ হইল বনস্থলে। আশ্রমে আইল দোহে প্রফুল্ল বদনে, সত্যবান সাবিত্রী আইল নিকেতনে। শুনিয়া আসিল যত ছিল মুনিগণ, বিস্ময় মানিয়া সবে জিজ্ঞাসে কারণ। সবাকারে সাবিত্রী কহিল বিবরণ, আদ্য অন্ত যত সব বনের কথন। এত শুনি সর্বজন সাবিত্রীর কথা, জানিল মনুষ্য নহে অশ্বপতি সুতা। বহুবিধ প্রশংসা করিল সর্বজন, আশীর্বাদ করি সবে করিল গমন। সাবিত্রীর চরিত্র শুনিয়া রাজা রানী, আপনারে কৃতকৃত্য ভাগ্যবান মানি। স্নান দান করিলেন হরিষ অন্তরে, শুনো ধর্মরাজ তার কত দিনান্তরে। অশ্বপতি ভূপতি হইল পুত্রবান, শত্রু যিনি নিজ রাজ্য নিল সত্যবান। সাবিত্রীর শত পুত্র হইল যথাকালে, নিজ রাজ্যে একত্রে বঞ্চিলা কুতূহলে। সাবিত্রীর তুল্য নাহি এ 3 ভুবনে, 2 কুল উদ্ধার করিল নিজ গুণে। মৃত জন পায় প্রাণ অন্ধ চক্ষু দান, অপুত্রক ছিল রাজা হইল পুত্রবান।
জন্মাইল আপনার শতেক সম্পত্তি, নিজ রাজ্য উদ্ধার করিল গুণবতী। এই হেতু সর্বজন ভুবন ভিতরে সাবিত্রী সমান বলি আশীর্বাদ করে। পূর্বের বৃত্তান্ত এই ধর্মের নন্দন, দ্রৌপদীর দেখি আমি তাহার লক্ষণ। এত বলি নিজ স্থানে গেল মুনিরাজ, আনন্দ বিধানে রহে পাণ্ডব সমাজ। ভারত চরিত্র রচে মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে বিরচিল তার দাস।